Hello everyone, how are you all? I hope you are all well. I am with you Sadiq Rahman. Today I am back with a new story. If you watch each of my videos regularly, your speaking and reading skills will be improved. And this story will improve your vocabulary, speaking and reading skills. But request to you is to watch the video till the end. You will learn a lot. Now let's start the video. এখানে একটু বন্ধুরা তোমরা লক্ষ্য করো, এখানে গল্পটি শিরোনামটি কী দিয়ে লেখা? ব্ল্যাক ক্যাট মিন্স কালো বিড়াল। তাই তোমরা বুঝতে পারছো আজকের গল্পটি কী দিয়ে হতে যাচ্ছে। আজকের বিড়ালটি হচ্ছে একটি কালো বিড়াল সম্পর্কে। এখানে মূল গল্পটি হচ্ছে দ্য ক্যাট ইজ ব্ল্যাক মিন্স বিড়ালটি কালো। দ্য ক্যাট ইজ ব্ল্যাক, বিড়ালটি কালো। দ্য ক্যাট ইজ মিমি, সেই বিড়ালটির নাম কি? সেই বিড়ালটির নাম হচ্ছে মিমি। মিমি ইজ আ বেবি ক্যাট, মিমি হচ্ছে একটি ছোট বিড়াল ছাড়া। মিমি ইজ আ বেবি ক্যাট, মিমি হচ্ছে একটি ছোট বিড়াল ছাড়া। মিমি ইজ ডিফারেন্ট, মিমি সবার থেকে কি ভিন্ন। ডিফারেন্ট মিন্স ভিন্ন। হার ফ্রেন্ডস, তার বন্ধুরা, আর সিসি অ্যান্ড লেরি। হার ফ্রেন্ডস আর সিসি অ্যান্ড লেরি, তার বন্ধুরা কারা? তার বন্ধুরা হচ্ছে সিসি অ্যান্ড লেরি, তারা কিন্তু বিড়াল। দে আর গুড ফ্রেন্ডস টু হার, দে আর তারা হয়, গুড ফ্রেন্ডস ভালো বন্ধু, টু হার তার কাছে। দে আর গুড ফ্রেন্ডস টু হার, তারা হয় তার কাছে খুবই ভালো বন্ধু। দে লাভ মিমি ইভেন ইফ শি ইজ ব্ল্যাক, দে লাভ মিমি তারা মিমিকে ভালোবাসে। ইভেন যদিও, ইফ শি ইজ ব্ল্যাক সে হচ্ছে কালো। দে লাভ মিমি ইভেন ইফ শি ইজ ব্ল্যাক, তারা মিমিকে ভালোবাসে যদিও সে একটি কালো বিড়াল। মিমি লাভস, মিমি আরও ভালোবাসে সিসি অ্যান্ড লেরি, সিসি এবং লেরিকে। অ্যাজ ওয়েল, অনেক বেশি। মিমি লাভস সিসি অ্যান্ড লেরি অ্যাজ ওয়েল, মিমি সিসি এবং লেরিকে কিন্তু অনেক ভালোবাসে। তো বন্ধুরা আমার আজকের এই স্টোরিটি থেকে যদি তোমাদের কোনো ভোকাবুলারি এবং শব্দার্থগুলো তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই এটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তো বন্ধুরা আমি আপনাদের সুবিধার জন্য এই স্টোরিটির ভোকাবুলারিগুলো আরেকবার পড়িয়ে দিচ্ছি। যদি এবারও যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চলুন তাহলে এখানের আরও কিছু ভোকাবুলারিগুলো শিখে নেই। দেখুন এখানে ডিফারেন্ট, ডিফারেন্ট অর্থ কিন্তু ভিন্ন। ডিফারেন্ট, DIFFERENT, ডিফারেন্ট মিন্স বিভিন্ন। হার ফ্রেন্ড সিসি, সিসি একটা কিন্তু নাম, একটা বিড়ালের নাম সিসি অ্যান্ড লেডি, LARRY লেডি, সিসি অ্যান্ড লেডি। ফ্রেন্ডস মিন্স ভালো, ফ্রেন্ডস FRIENDS, ফ্রেন্ডস ভালো। দে লাভস মিমি ইভেন শি ইজ ব্ল্যাক, ব্ল্যাক মিন্স কালো। তো বন্ধুরা এই ভোকাবুলারিগুলো আমি আপনাদেরকে কঠিন ভোকাবুলারিগুলো বুঝিয়ে দিলাম। তাও যদি আপনাদের সমস্যা থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা এই ভিডিওটি যদি ফলো করে ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।